সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালোই। আজকে একটু দেরি করে খাইতে হয়েছি দুপুরবেলায়, যার কারণে কৃষ্ণরে পাওয়া গেছে। তো ছুটি হয় কয়টায়? ছুটি ওই 3টায়, আজকে আইতে আমার দেরি হয়েছে আধা ঘন্টা। এই জন্য গেছে দেরি আর কি, আহে না কে যা গাছের খাবারগুলো একটু অন্যরকম খাবার। এটা আছে হলো ডাল ভর্তা, মুসুরির ডাল ভর্তা, শুকনো মরিচ আছে, পেঁয়াজ আছে। এটা কেমন রাঁধতে জানি না। এটা হলো কচুর ছড়া, কচুর ছড়া কয়, অনেকে কচুমুখী কয়। এটার ভর্তা, 2 রকমের ভর্তা। এটা আছে হলো চিচিঙ্গা ভাজি। এটা হলো আপনার দিয়া, ওই চিংড়ি মাছ দিয়া, শুটকি চিংড়ি মাছ দিয়া চিচিঙ্গা ভাজি। আর হলো ডিমের তরকারি। আর এখানে আছে শুকনো মরিচ আর পেঁয়াজ আর হলো রসুন। এটাও একটা ধরনের ভর্তা। কোনটা আগে খাবে? কিন্তু শুরু করলেই হয়। ভর্তাতে শুরু করলে ভালো হয়, তাই না? হ্যাঁ, তাহলে এটাই দিই আগে। ভালো লাগলে নিতে পারবা, সমস্যা নেই। আচ্ছা। আছে অনেকখানি, অল্প অল্প আগে নিয়ে টেস্ট করি আর কি। শুকনো মরিচ নেবে? না, শুকনো মরিচ থেকে ডরাও রে হুট হয়ে গেছে। এটা মনে হয় ভাইজে নিলে ভালো হইতো। থাক, এটা আছে, মশমস আছে। শুরু করো। লবণ কম কম লাগে মনে হচ্ছে। আর একটু কম হয়েছে। পেঁয়াজ রসুন নিয়ে পারো, লাগবে না অল্প। পেঁয়াজ রসুনের গানটা ভালো লাগে, একটু কেমন লাগবে না? ভালো না? তোমরা ওদেরকে মাছ ধরতে মাছ পাও নাই? না, খালি গেছিলাম বসছি ভাত, খালি ঠুকরাই উঠে না? না, বুঝি না মানে মোরা মাছে ঠুকরাইছে না পুঁটি মাছে ঠুকরাইছে। উঠে না? আর পুঁটি মাছের এত বড় আদার। খেলাম না তো। হ্যাঁ, কিন্তু কই ধরছে সুন্দর। দেশি কই মাছ, তাই না? মাছ ধরবার কিছুদিন, একটা সপ্তাহ পরে ধরবো। জল না কমলে ধরবো না। ওই যে খাতের পাড় আছে, পাড়টা শুকাইলেই ধরবো, 100% ধরবো। তোমার ওদিকে খেতের বা শুকায় না ধরি না? ভালো জল আছে। তাই তো নৌকা নিয়ে গেছি। আগের বছর নিয়েছিলাম ভালোই, প্রতিদিনই 3টা-4টা করে ধরছি। নোলা মাছ হ্যাঁ, নর্মাল আদারে ধরছে নাকি একটু? কিছুই না, নর্মালি যে রুটি আছে না, রুটি ঘি আর মধু দিয়ে মাইখে নিয়ে গেছি, আর চার আর ফিট দিছে, আর কিছুই নেই। অনেকে তো অনেক কিছু দেয়, তারপরও হয় না মাছ। ডক্টর তো কিছু সব কিছু কিনে রাখছে। আমার করে খালি দেখি। পাঁচ না নিও না, পাঁচ শুকাইলে ধরো, পান না শুকাইলে পরে হয়েছে নিয়ে দেখলি নেন, শেষ করেছিলে। আমার একদিন যাবো মাছ ধরতে। কচু পাতাটা স্বাদ লাগলো কিন্তু, তাই না? হ্যাঁ,
লাগলে না কিছু করতা না লাগে না। কই মাছ ধরতে গেছিলাম, প্রথম দিনই যা ধরছে, তারপরে আর ধরলো না খালি। মাছ বসিতে ধর আর একটু ব্যাগের ব্যাপার আছে। প্রথম দিন 6টা পেয়েছিলাম, তারপরের দিন মনে হয় একটা। বক্ত প্রথম দিন পেয়েছিল একটা, তারপর আর পাই নাই। ভক্ত মাছ ধর বাড়ানো আগে তো ভালোই মাছ ধরতো দেখতাম। গাঙ্গে যা দেখছি বসি ভালো লাগে না। কোটটাই যায় কেমনে জানি, খালি জঙ্গলে বাজার। আমি এক বছর মারছিলাম, মোদায় রাখছি ওই মাছ। বর্তাম গেলে যাওয়া যায়, কিন্তু নৌকার একটা ব্যাপার। কথা বলছিলাম আমি মামির সাথে, বললো যে আমাকে নৌকা নিয়ে যে হারবা, তোমার মামা তো যাই এত চর জলে মানে। সবাই আশেপাশে বাঁচতে একটু ধরবো। হ্যাঁ উনি উনি মানে নিচ্ছে তোমরা আশেপাশে গেলা চরক জলে ধরার ইচ্ছা ছিল, কিন্তু রাত্রে বসে থাকাটা অনেক সময়, কোন সময় হয় তা ঠিক নেই। সিঙ্গে সুটকি দিয়া বাড়ি হচ্ছে তাই না? হুম। সিঙ্গে মাছের গান কন্টু নদীতে ব্যায়াম ধরবার যেমন ধরে কখন রান্নাগুলো ধরুন এই ডিসেম্বরের দিকে একবার পাটটা শুকাইলে আর বেশি দিন ধরেও না, 2-3 দিন ধরে পর আর ধরে না। জলটা একটু যখন টান দেয় না, হুম। পাটা শুকায়, তখন কদিন ধরে, তারপর আস্তে যখন শুকে জায়গা আর ধরে না। যখন ধরুন খুব ধরে, সাইজ কিরকম? ব্যায়ামের সাইজ বড় আছে। বড় বড়। হুম। এবার একটা সিপ কিনছি আমি আমার, যে ই ছাড়া, মেশিন ছাড়া। তাহলে তো ভাই 2 কেজি পর্যন্ত উঠাইতে পারবেন। না আবার বড় মাছ মনে পাবো। 2 কেজি মাছ ধরবই না উনি। হ্যাঁ, ছোট মাছ ধরলে পরে একটু জলের নিচে থাকলে একটু, সর্বোচ্চ 1 কেজি 1 কেজি মাছ ধরবে কিনা তাও সন্দেহ। সন্দেহ আছে। মাছ বেশি বড় হইতে পারে না তো, কারণ জল তো ছিল না। হুম। জল গভীর হইতো, তোমাকে একদম বাড়ি পর্যন্ত জল হইতো, হুম হুম। নৌকা যেত, তাহলে তুমি মাছ বড় আশা করা পারত। বেদমের মাছ বড় হয়েছে একটু, বুঝলাম, ওই মাছের সাইজ একটু বড় হয়েছে। আমাদের এলাকার একজন নাকি 2 দিনে 18 কেজি নোরা ধরছে। ওই আশায় গেছি, এবার আমার কিচ্ছু পাই নাই, অনেক আমাকে খালি। 18 কেজি? হ্যাঁ, 2 দিনে। কি দিয়ে? ওই নর্মালি আমরা যা দিই তাই। বসি দিয়ে? হ্যাঁ, আর চারটারও তেমন কিছু না, যা দেই আমরা ওগুলো দিই। 18 কেজি ধরছে 2 দিনে। অনেক দোষ।
দিন যা দিন এলে যেমন যায় থাকা সম্ভব না। হয়েছে না হয়েছে আমরা লোক কয়েকদিন গেলে পরে একদিনের প্রথম দিন যাই তো পাওয়া যায় না। 2 দিন থাকার নাই। হ্যাঁ সময় নেবে লাগে একটু। আজকে খাওয়ায় কোনো কাটা নাই, সুবিধা আছে। আমরা 2 জন গেলে থাকা পারব না তো, অনেকে তো বাসায় থাকা ভালো। বাসায় থাকা পারব না। সকাল ঘুরে যায় যেটা আমি ওর আনন্দ নেই। সেটার দিকে রওনা দিলেই মামি কইছে যাবেন যে একদিনই হোক তোমার দোকানে নিয়ে যাই না যাইবে হ্যাঁ সরকে নামে দিয়ে তোমরা হারি জিজ্ঞেসছিলাম যে সড়ক দিয়ে ঘুরে ঘুরে মানুষ ধরে না ওকে মারতে দিই। যখন বসে কিনতে গেছিলাম না তখন বর্ধমানে অনেক লোক মাছ রাধা নিয়ে গেল, কয়েকখানে মাছ ধরে ভাঙছে, কদিন পরে আর ধরবো না। আমারও কিছু হয় এখন মাছ সাইজ একটু বড় মাছ মোটামুটি 2টা মারলেই হয়ে যাবে। ধরে তো 1 ঘন্টা তুমি 4-5 কেজি দেওয়া না ধরে নোরা মাছ তো টুর নাকি তলে নেই না, টুকরা খালি। হ্যাঁ ঠুকরা ওই সময় খুঁটটা দেওয়া লাগে, ওটা তুই বুঝি না বেশি। আমি তো কোনোদিনও মারি নাই। আমি খালি কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, টাইম মাছ এগুলো বসে মাছ। এই বছর আগের বছর মারছিলাম মনে হয় 14টা মারছিলাম নোরা, পুঁটি মাছ ধরতে যায়। ওই বছরই প্রথম নোরা মাছ ধরা আমার। আমি কোনোদিনই বসে দেওয়া নোনা মাছ ধরি, জেলে দেওয়া শোল মাছ মারছি, টাকি মাছ মারছি, কিন্তু নোনা মাছ। আর আমি যখন ছোটোবেলায় গ্রামে ছিলাম তো নোনা মাছ এত ছিল না, খুব কম পাওয়া যেত। ঠিক আছে, ওটা শুধু একমাত্র ওই যে টেটা দিয়ে মারতো, ওটাই মারা মারতো। ঠিক আছে, এছাড়া বড়শি দিয়ে নোনা মাছ ধরতোই নাকি। এখন সেটা মানুষ জানে যে বড়শি দিয়ে ধরন যায়, আদার বানায়, এটা বানায়, ওটা বানায়। বিনয় কইছে আমার যাওয়ার জন্য, বিনয় দা কইছে যে আমার গেলে আপনি আমার কইল, তাহলে আমিও নেত্রকোনা থেকে বলবো। মাছের নেশা প্রচুর বিনয় দা, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ মাছের নেশা খুব বেশি, অতিরিক্ত। হ্যাঁ সব কিছু ভুলে থাকে মাছ মারা গেলে। ঠিক আছে, না চেহারার দিকে চায়, না বউ বোলানের দিকে চায়, না বাড়ির দিকে চায়, একবারে ব্যাগ করছে ত্যাগ করে মাছ মারা যায়। এটা আমার কাছে ভালো লাগে না। দিনের পর দিন পরে থাকতে যায়, এত আর মাছের নেশা ভালো লাগে। আবার নদীতে ধরার খুব শখ, একটা মাছ ধরবো নদীর থেকে, খুবই শখ। নদী থেকে মাছ ধরলে তোমার, নদীর মাছ হলে বড় মাছ তো উঠানো খুব কষ্ট, অভিজ্ঞতা না থাকলে পারবা না। তবে নদীতে তুমি ছোট মাছ মারবার যাও তাহলে ঠিক আছে, যে এই সাইজ এগুলো মারবার গেলে মারা হারবা অ্যাভেলেবেল। ওগুলো ধরবো না, কোন ধরবো তো পাওয়া যাবে না। কিন্তু দূরে ফেলাইলে তুমি যদি বড় আদার দিয়ে ফেলাও তাহলে বড় মাছই ধরবো। যাই হোক, মাছ ধরার গল্প করতেছিলাম, একদিন মাছ ধরতে যাবো, ইচ্ছা আছে। তো গেলে অবশ্যই ভিডিও করার চেষ্টা করবো, দেখাবো আপনাদের। আমাদের গ্রামে প্রচুর মাছ ধরে মানুষ, ঠিক আছে। আমাদের যে পিছনে যে প্রচুর মাছ, কিন্তু আমরা যাই না কোনো সময়, যাওয়ার খুব
মানে শুনি গল্প তাই যাওয়ার ইচ্ছা মনে হয় যাই দেখি এই বছর যদি সুযোগ পাই একদিন যাবো যে দিন এসে পড়ুন দরকার হলে যাবো একদিন আজকে খাওয়া খুবই ফাটাফাটি হইলো আজকে সব কিছুই স্বাদ লাগলো সবই স্বাদ হয়েছে ঠিক আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন সবার জন্য শুভকামনা রইল আর আজকের দিনটা আবহাওয়াটা খুবই সুন্দর তাই না হ্যাঁ কোনো আরাম ভিডিও নিয়ে ঠিক আছে